এই রাজু পিঙ্কি, আমরা কি তোমাদের সাথে দোলনায় খেলতে পারি? না, তোমরা এখানে 2 ঘন্টা যাবত খেলতেছো, আমরাও খেলবো। আমরা আগে আসছি, আমাদের যতক্ষণ মন চাই খেলবো, তোমাদের কি? বোন চলে আয়, চিন্তা করিস না, এখন আমারই কিছু করতে হবে। বড় ভাই, তুমি কি করতেছো এখানে? সারপ্রাইজ দিব তোমাকে। বাবা মারা যাওয়ার পর থেকে বোনকে আমারই দেখতে হয়, কেউ বোনের সাথে খেলতে চায় না, তাই আমি ওকে দোলনা বানিয়ে দিব। ভাই, তুমি এই কষ্ট করে এখনো কি করতেছো? আমি অনেক ক্ষুধার্ত। যাও তুমি খেয়ে আসো। আচ্ছা, আমি বাসায় গিয়ে কিছু খেয়ে আসতেছি। দোলনাটা সুন্দর করে বানিয়ে রাজু পিঙ্কিকে দেখিয়ে দিতে হবে। মা, ক্ষুধা লাগছে, কিছু খেতে দাও। এই নাও খাও, কিন্তু তোমার ভাই কোথায়? এত কষ্ট করার পরেও কেউ লাইক সাবস্ক্রাইব করো না। যারা বোনকে ভালোবাসো তারা লাইক করে দিবা প্লিজ। এই তো এবার রং দিলেই কমপ্লিট। মা, ভাই কি করতেছে জানো? মনে হয় তোমাকে সারপ্রাইজ দিবে, তোমার ভাই অনেক ভালো। বোন নিচে আসো। চলো যাই। মা দেখো, বোনের জন্য দোলনাটা বানিয়েছি। আল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কি মজা, কি মজা, আমি এখন খেলবো। অনেক মজা লাগছে। রাজু দেখ দেখ,